পুরোপুরি জেগে ওঠেনি। পাতার ফাঁক দিয়ে সূর্য রোদের চিকচিকানি নামিয়ে আনছে ধীরে ধীরে। সে নরম আলোয় হঠাৎ চোখ পড়ে যায় এক চেনা অথচ বারবার নতুন লাগা পাখি, সিপাহী বুলবুল। ডালে বসে আছে সে, মাথায় কালো ঝুঁটি যেন ছোট্ট এক শিরস্ত্রাণ, চোখের পাশে টকটকে লাল দাগ, ঠিক যেন যুদ্ধপরত কোনো সিপাহীর রক্তমাখা গাল। এই লাল দাগের জন্যই তার ইংরেজি নাম রেড হুইস্কার বুলবুল। বিজ্ঞানীরা তাকে চেনেন পাইকনোনোটাস জকসাস নামে, আর আমরা চিনি বহুদিনের পরিচিত প্রতিবেশী হিসেবে। সাতছড়ি হাজারে গেলেই যার দেখা মেলে। সিপাহী বুলবুল খুব বড় পাখি না, কিন্তু গড়পড়তা 20 সেন্টিমিটার মতো লম্বা, শরীর রং ধূসর খয়েরির মিশেল, বুকের দিকে একটু ফ্যাকাশে। কিন্তু তার আসল সৌন্দর্য লুকিয়ে আছে ভঙ্গিতে। সে বসে থাকে সোজা হয়ে, চোখে থাকে অদ্ভুত এক চঞ্চল কৌতূহল। এই পাখি বন জঙ্গলে গভীর নির্জনতা লুকিয়ে থাকে না, বরং মানুষের কাছাকাছি থাকতেই তার বেশি পছন্দ। গ্রামের বাগান, শহরতলির গাছপালা, পাহাড়ের ঢাল, সবখানে তার সাবলীল আনাগোনা। সকালে কিংবা বিকেলের দিকে তার ডাক শোনা যায়, খুব জোরালো নয়, কিন্তু তাতে এক ধরনের প্রাণ আছে, যে যেন চারপাশকে জানিয়ে দিচ্ছে সে এখানে আছে। খাবারের বেলায় সিপাহী বুলবুল বেশ সহজই। পাকা ফল, ছোট পোকামাকড়, কখনো ফুলের মধু, যা পায় তাতেই তার দিন চলে যায়। বর্ষা এলে আসে তার সংসার পাতার সময়। গাছের ডালে পাতা খড়কুটো জুড়ে বানায় ছোট্ট পেয়ালার মতো বাসা। সেখানে ডিম পাড়ে, আর স্ত্রী পুরুষ দুজন মিলে ছানাদের বড় করে তোলে। এই পাখির মধ্যে কোনো রাজকীয় ঔদ্ধত্য নেই, তবু সে প্রকৃতির এক নিঃশব্দ সৌন্দর্য। আমাদের নিত্যদিনের জীবনের ফাঁকে ফাঁকে, জানালার বাইরে বা পথের ধারের কাছে বসে সে যেন বলে যায় প্রকৃতি এখনও আছে এখানেই, হাতের খুব কাছেই। সিপাহী বুলবুল তাই শুধু একটি পাখি না, সে আমাদের চেনা সকাল, চেনা বিকেল, আর প্রতিদিনের আকাশে এক টুকরো জীবন্ত গল্প।